গাইস, এই ভিখারিটি এই ঠান্ডায় এখানে বসে বসে কাঁপছিল। তখন এই ভালো মহিলাটি কম্বল এনে তাকে উড়িয়ে দিয়ে বলল, এই নাও, আপনি এই কম্বলটি নিন, ঠান্ডা অনেক পড়েছে। তখন এই মেয়েটি ফোন করতে করতে আসে আর এইসব দেখে বলে, এটা কোনো পাগল মহিলা এই ভিখারিটিকে কম্বল দিচ্ছে। তখন সে এই মহিলাটিকে বলল, আপনার কথা কি খারাপ হয়ে গেছে নাকি? তারপর এই ভিখারিটিকেও বলল, ওই ভিখারি আমার বাড়ির সামনে থেকে চলে যা এক্ষুনি। কিন্তু এখন এই মহিলাটি এই মেয়েটির সঙ্গে যেটা করলো সেটা দেখার আগে ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শেষে মেয়েটির স্বামী বলল, সে তার সাহায্য করতে চায়, করতে দাও, সে আমার মা হয় যাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে এসেছিলাম, তুমি কি ভুলে গেছো? তখন এই মেয়েটি এটা শুনে অনেক অবাক হয়ে যায়।